Hello students, welcome. You know that this is a video series on C programming language and already you have learned the basic theory concepts of this very beautiful programming language. And in today's video, I want to start the practical part of this language. First, I want to illustrate or show you how to write a simple C program, how to save it, how to compile, how to run, and how to close a simple program with the help of a very simple program. Okay, so let's jump in and get started. So already first you have to download a application software to run C program. So there are many applications are available, many softwares are available for C language. For example, Turbo C++, Borland C, Borland C++, then Cguin, etc. So you can download any of those software. So in my case, I have installed here the Turbo C++ software. So I will show you how to write a simple program in this Turbo C++, then we will run that program. Okay, so let's start. So first you have to double click on this icon Turbo C++, then start Turbo C++. So you will see a screen like this. So to write a new program, we have to go this menu section, sorry, file section. Click on file, then new. Okay. So here you can see different sections are available. Edit section, search, run, compile, debug, project options window. So I will discuss the functions of this one by one. Okay. So to write a simple program, you have to click here new, then this new window will appear. So we have to write a simple program here. Say today we will write a program to print hello world. Okay. So let's start. First, we have to write the preprocessing statements as include stdio.h, as include onio.h, then main function, void main bracket curly bracket, then print, just print, printf, say hello world, hello world. Just we have print hello world. Then get character, then bracket close. So we have written a simple program to display hello world. Okay, me already program to likhilu. So jitu run korile matro ki display hobo, hello world display hobo. Baki yate kuntu ki tumaloke theory thiki sai prai ekini header file stdio.h header file jot input output or kambilak define kora thake, onio.h console input output header file. এই যে আমি এটি ইউজ করেছো গেট সি এইচ গেট ক্যারেক্টার মানে যেখানে আমি কাম করিলো সেখানে স্ক্রিনত আমি দেখা পোৱাৰ কাৰণে গেট ক্যারেক্টার এই ফাংচনটো আমি ইউজ কৰি আছো সো দিস ফাংচন ইজ ডিফাইন ইট দিস হেডাৰ ফাইল কনায়ডট এইচ হেডাৰ ফাইলত ডিফাইন কৰা আছে ইয়াৰে কামটো তেনেকে প্ৰিন্ট এফ স্ক্যান এফ ইনপুট আউটপুট দিয়াৰ কাৰণে গোটেই কামবিলাক stdio.h হেডাৰ ফাইলত ডিফাইন কৰা আছে সেইকাৰণে আমি এডিটৰ লিখিছো ভয়েড মেইন লিখিছো কিয় সব সি প্ৰগ্ৰাম মেইন ফাংচনতে আৰম্ভ হ'ব মেইন ফাংচনতে হেগ হ'ব ভয়েড লিখিছো আমাৰ একো ৰিটাৰ্ণ কৰা নাই সো ভয়েড হ'ব
আমি ইয়াতে কি ডিসপ্লে করে আছো ইন দিস প্রোগ্রাম উই আর ডিসপ্লে অনলি হ্যালো ওয়ার্ড সো প্রিন্টএফ ফাংশনে কি করে প্রিন্টএফর ভিতর আমি উইদিন ডাবল কোটেশন যি লিখো সেইখানে স্ক্রিনত দেখা পাওয়া যায় প্রিন্টএফ ফাংশনের ভিতর উর্ধ কমার ভিতর যি লিখো সেইটুয়ে রান করলে স্ক্রিনত দেখা পাবে ওকে আর গেট সি এইচ টু লিখিব লাগে যেখানে কাম করলে সেখানে আমার যেখানে স্ক্রিনত আইবার কারণে এই ফাংশনটি লিখা যায় সো ব্র্যাকেট আরম্ভ হয়েছে ব্র্যাকেটটা ক্রস করেছো এটা এই প্রোগ্রামটা আমি এনেকে লিখা হল লিখা হওয়ার পিছত আমার নেক্সট কামটো হব কি উই হ্যাভ টু সেভ দিস প্রোগ্রাম সো হাউ টু সেভ ফাইলত যাবা এটা দুটা অপশন আছে দেখা পাবি জানা দুটা অপশন আছে সেভ আর সেভ এজ ফার্স্ট টাইম সেভ করাওতে সদায় ফার্স্ট টাইম যেটা সেভ করিবা সদায় সেভ এজত ক্লিক করে ওকে তেতিয়া তুমি প্রোগ্রামটো কত সেভ করিবা ধুনিয়াকৈ বা কি হিসাবে সেভ করিবা কি এক্সটেনশনত সেভ করিবা এখানে গোটেইখিনি ধুনিয়াকৈ দিব পারা যাব সো সেভ এজ করা সেভ ফার্স্ট প্রোগ্রাম তোমার নামটো দিছো ফার্স্ট দিয়ে দিছো এফ আই আর এস টি এফ আই আর এস টি ফার্স্ট ডট সি সি প্রোগ্রামর এক্সটেনশন সদায় ডট সি মনত রাখিবা এক্সটেনশন ফর সি প্রোগ্রাম ইজ ডট সি ওকে করে দিবা ওকে এতিয়া ধরা কিবা কারণ ইয়াতে আকৌ আমার কিবা সেন্টেন্স লিখিব লাগা হল এইখিনি জায়গাত মই এটা গ্যাপ এনেকে দিছো এতিয়া এইখিনি যে আমি কাম করলো নতুনকে কিবা এটা এডিট করার পিছত আমি যদি সেভ করিব লাগে তেতিয়া আমি সেভ এজ নকৰো তেতিয়া আমি কি করিম সেভত ক্লিক করে দিলে মানে যিখিনি মই এডিট করিলো সেইখিনি সেভ হয়ে যাব তেতিয়া সেভ এজ নকৰিবা নেক্সট টাইম মানে কৰি থাকা কামকে আমি আকৌ কিবা যদি আমি হেৰি এডিট কৰি পেলাই সেভ কৰিব লাগে তেতিয়া সেভত ডাইৰেক্ট ক্লিক কৰি দিলে হ'ল বা শ্বৰ্টকাট কীবোৰ্ডৰ কি এফ টুটো প্ৰেছ কৰি দিলে হ'ল কিন্তু নতুনকে ফাৰ্ষ্ট টাইম সেভ কৰোঁতে সেভ এজ কৰিবা সেভ কৰিলেও কথা নাই কিন্তু সেভ এজটো প্ৰথমবাৰৰ কাৰণে দৰকাৰী আকৌ এডিট কৰি কৰি কিবা নেক্সট টাইম সেভ কৰিব লাগিলে সেভত ক্লিক কৰিব লাগে ঠিক আছে ওকে এতিয়া আমাৰ প্ৰগ্ৰেমটো আমি আমাৰ মতে লিখা হ'ল আৰু এতিয়া কিবা এৰৰ আছে কি নাই আমি চেক কৰাৰ কাৰণে ইয়াতে যে কম্পাইল বা হেৰিটো আছে ছেকশ্যনটো আছে কম্পাইলত ক্লিক কৰিব লাগিব আৰু এই কম্পাইলত ক্লিক কৰিব লাগিব নহয়তো তোমালোকে কম্পিউটাৰৰ কীবোৰ্ডেদি অল্ট চি মাৰি চাব পাৰা অল্ট চি মাৰিলেও হ'ব নহ'লে ইয়াতে ক্লিক কৰি কৰিলেও হ'ব তাৰপিছত এণ্টাৰ মাৰা বা ইয়াতে মাউচেদি ক্লিক কৰি দিলেও হ'ব বা এণ্টাৰ মাৰিলেও হ'ব এণ্টাৰ মাৰিলে দেখা পাইছানে ইয়াতে এৰৰ একো নাই ভুল একো নাই ইয়াতে একো এৰৰ নাই এৰৰ নেদেখা নাথাকিলে এৰৰ জিৰ' আহিব কিন্তু ধৰা আমি ইয়াতে চেমিকলনটো দিব ধৰা ৰৈ গৈছিল কিবা কাৰণে চেমিকলনটো আমি দিয়া নাই তেতিয়া তোমালোকে চাব পাৰা কম্পাইল কৰিলে এৰৰ আহিব চ' এৰৰ আহিছে ওৱান এৰৰ আহিছে এটা যদি এণ্টাৰ মাৰিছোঁ কি এৰৰ আহিছে যে ষ্টেটমেণ্ট মিচিং চেমিকলন যে চেমিকলনটো মিচিং হৈ আছে ক'ত মিচিং হৈ আছে লাইন নাম্বাৰ ছিক্সত ওৱান টু থ্ৰী ফ'ৰ ফাইভ ছিক্স এই ছিক্সৰ যিটো ওপৰৰ লাইন সেই লাইনটোত চেমিকলন মিচিং হৈ আছে এতিয়া আমি চেমিকলন দিছোঁ এতিয়া এইখিনি আকৌ আমি এডিট কৰিলোঁ যে এইখিনি আকৌ ছেভত ক্লিক কৰি থৈ দিবা ছেভত ক্লিক কৰি থৈ দিলে হ'ল এতিয়া আমি ৰান কৰিম ৰান কৰাৰ কাৰণেও তোমালোকে ইয়াতে ৰান ছেকশ্যনত যাবা বা ইয়াতে ৰানত ক্লিক কৰি দিলেও হ'ব নহয়তো কীবোৰ্ডেদি অল্ট আৰ মাৰি এণ্টাৰ মাৰি দিলেও হ'ব এতিয়া এইখন হৈছে এক্সিকিউটিং স্ক্ৰীন এক্সিকিউট হোৱা স্ক্ৰীন ইয়াতে তোমালোকে আমি কি কৰিছোঁ হেল্ল' ৱৰ্ল্ড বুলি ডিছপ্লে কৰি দিছোঁ চ' হেল্ল' ৱৰ্ল্ডে আহি গৈছে ঠিক আছে